কক্সবাজারের আনাচে কানাচে সিন্ডিকেটে ভরা। এই যে চেয়ারগুলো দেখছেন সাগর পাড়ে, এই চেয়ারগুলো নিয়েও অনেক সিন্ডিকেট আছে। বিশেষ করে যখন টুরিস্ট বেশি থাকে, তখন আপনি চাইলেও সিঙ্গেল সিট ভাড়া নিতে পারবেন না। এই সিটগুলো যারা তত্ত্বাবধান করে, ওরা চালাকি করে জোড়ায় জোড়ায় সিট বিক্রি করে, যাতে আপনি সিঙ্গেল সিটের পরিবর্তে ডাবল সিট নিতে বাধ্য হন। এরকম অনেক সিন্ডিকেট আছে কক্সবাজারে। আমাদের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে সবগুলো